আঙ্গু বাড়ি নোয়াখালী জিয়ানে যে মনে ওরে কেনে থাকাম ভুলি আঙ্গু বাড়ি নোয়াখালীর আঞ্চলিক গানের জনক শোভা খান, যার গানের পরতে পরতে রয়েছে নোয়াখালী জেলার ঐতিহাসিক সব পরিচিত শব্দ ভান্ডার। আল্লাহতে যার পূর্ণ ঈমান কোথা সে মুসলমান। এমন অসংখ্য গানের রচয়িতা ও সুরকার শোভা খান সম্ভ্রান্ত পরিবারের সংস্কৃতি প্রিয় পরিবেশে বেড়ে ওঠার কারণে ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রতি শোভা খানের ছিল প্রবল আগ্রহ। মা বাবার অনুপ্রেরণায় উৎসাহিত হয়ে মূলত তার সঙ্গীতে হাতে খড়ি। আমি তখন তোমার সাথে তবলা বাজাতাম, গান বাজনা করতো, আমি ছিলাম ওনার তবলা, আমি শুধু শুনে দেখতাম কেমনি গায়, কিভাবে গায়। হাতিয়ার ঐতিহ্যবাহী মাসুদুল হক খান খোকা মিয়ার পরিবারে জন্মগ্রহণ করেন শোভা খান। পরিবারে 5 ভাই 4 বোনের মধ্যে মেঝো তিনি। বড় ভাইও গান লিখতেন। বাবা মা বড় ভাইকে হারিয়ে আজ একা তিনি। তবে যে বাবা মায়ের কারণে শোভা খানের শিল্পী হিসেবে খ্যাতি অর্জন, তাদের জন্য কিছু করতে না পারার কষ্ট আজও কাঁদায় তাকে। কিছু করতে পারি না, এখন নামাজ পড়তে গেলে আমার কাছে বলি বয়সের ভারে শরীর কিছুটা ক্লান্ত হয়ে এলেও কখনো বাইসাইকেল ছাড়া বাইরে বের হন না অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক শোভা খান। জীবন মৃত্যু সঙ্গীত জীবনে শোভা খানের রয়েছে প্রশংসনীয় সফলতার গল্প। হাতিয়ার শিক্ষা সংস্কৃতি নিয়ে রয়েছে শোভা খানের অনেক গান ও নাটক। তিনি বাংলাদেশ বেতার চট্টগ্রাম ও ঢাকা কেন্দ্রের একজন সফলতম শিল্পী। 1965 সালে বাংলাদেশ বেতার কেন্দ্রে অংশগ্রহণ করেন। তুলে ধরেন নোয়াখালী জেলাকে নিয়ে নিজের লেখা অসাধারণ কিছু আঞ্চলিক গান। গানে গানে বাংলাদেশে ছড়িয়ে পড়ে তার নামের পাশে সুনাম সুখ্যাতি। তার গানের শিষ্যের সংখ্যাটাও কম নয়। আমার বড় মামা মারা গেছে, ওনার লিখিত গান শ্যামসুন্দর বৈষ্ণব এবং এই দুজন প্রতিষ্ঠিত, কিন্তু ওদের গানগুলি লিখতো আমার মামা, শুরু দিত আমার মামা। আমার মামা শোভা খান চট্টগ্রাম বেতার শিল্পী ছিল। আমার হাত ধরে অনেকে ছাত্র শিক্ষকতা করেছে, তার মধ্যে রেডিও টেলিভিশনে গান বাজনা করতেছে এখন। এটা আমার সবাই গানের জীবনে নানাভাবে যারা তাকে সহযোগিতা করেছে, 80 বছর বয়সে এসেও তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে শোভা খান। সৃষ্টিশীল এই শিল্পী ধ্বংস নয়, বাংলা ভাষার বাণী ছড়িয়ে দেওয়ার পক্ষে। বাকি জীবনটা আল্লাহ রাসূলের পথে উৎসর্গ করতে চান একেশ্বরবাদী সঙ্গীত শিল্পী শোভা খান। কবর দিও ভাই, যেন ঘুরে থেকে মুয়াজ্জিনের আযান শুনতে পাই।